এয়ার কন্ডিশনার বা এসি হচ্ছে এমন একটি যন্ত্র যা ঘরের পরিবেশকে শীতল রাখে। গরমকালে এসি খুবই প্রয়োজনীয় একটি যন্ত্র। কিন্তু এসি কিভাবে কাজ করে, কিভাবে এটি উত্তপ্ত আবহাওয়ার মাঝেও ঘরকে শীতল রাখে, এই সম্পর্কে আমাদের অনেকেই হয়তো অজানা। আমরা শুধু জানি এসি ঘরকে শীতল রাখে, কিন্তু অনেকেই হয়তো জানে না যে এসি কিভাবে ঘরকে ঠান্ডা রাখে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের জানাবো যে এসি কিভাবে কাজ করে। একটা এসির মধ্যে একে অপরের সঙ্গে জুড়ে থাকা দুটি কয়েল থাকে, যার মধ্য দিয়ে ক্রমাগত রেফ্রিজারেন্ট ফ্লুইড প্রবাহিত হতে থাকে। ঘরের মধ্যে যে কয়েলটা লাগানো থাকে সেটাকে এভাপোরেটর বলা হয়, এবং ঘরের বাইরে যে কয়েল লাগানো থাকে তাকে কন্ডেন্সার বলা হয়। আর এর মূল কার্যপদ্ধতিটা একদমই সহজ। একটা এয়ার কন্ডিশনারের কাজ হলো ঘরের মধ্যে থাকা এভাপোরেটকে ঠান্ডা রাখা, অর্থাৎ রুমের স্বাভাবিক তাপমাত্রা থেকে বেশি ঠান্ডা রাখা, এবং কন্ডেন্সারকে গরম রাখা, অর্থাৎ বাইরের পরিবেশের তাপমাত্রা থেকে বেশি গরম রাখা। আর এর সাহায্যেই আপনার ঘরের ভিতরে থাকা এভাপোরেটর আপনার রুমকে হিটকে শোষণ করবে, এবং বাইরে থাকা কন্ডেন্সার পরিবেশের মধ্যে ওই হিটটাকে বাইরে বের করে দেবে। আর এই কাজগুলোকে আরো কার্যকরভাবে করার জন্য এর মধ্যে ফ্যান লাগানো থাকে, এবং কাজটির জন্য এয়ার কন্ডিশনারের আরো দুটি উপাদান দরকার হয়। সেটা হচ্ছে, একটা হচ্ছে কম্প্রেসর, আর দুই হচ্ছে এক্সপ্যানশন ভালভ। এই কম্প্রেসরের মধ্যে রেফ্রিজারেন্ট প্রেসারকে বাড়িয়ে দেয়, তার তাপটাকে বাড়িয়ে দেওয়া হয়। তাই কম্প্রেসরের আউটপুটে যে রেফ্রিজারেন্ট বের করা হয় সেটা পরিবেশের টেম্পারেচার থেকে আরো বেশি গরম হয়। এরপর যখন ওই গরম রেফ্রিজারেন্ট কন্ডিশনারের ভেতর দিয়ে অতিক্রান্ত হয় তখন তার তাপটা পরিবেশের মধ্যে বেরিয়ে যায়। আর এই কাজটাকে সহজভাবে করার জন্য এই কন্ডেন্সারের মধ্যে একটা ফ্যান লাগানো থাকে। আর যখন রেফ্রিজারেন্টের মধ্য দিয়ে হিটটা বেরিয়ে যায় তখন সেটা গ্যাস থেকে লিকুইড অর্থাৎ তরলে পরিণত হয়। এই কন্ডেন্সারের শেষে একটি সম্প্রসারণ এক্সপেনশন ভালভ লাগানো থাকে। আপনারা হয়তো জানেন যে কোনো তরলের চাপকে যদি জোর করে কমানো যায় তবে সেটা গ্যাসে পরিণত হয়ে যায়। আর ঠিক এই কাজটাই এক্সপেনশন ভালভের মধ্যে হয়, যার সাহায্যে কন্ডেন্সারের মধ্য থেকে আসা তরল রেফ্রিজারেন্টকে পুনরায় গ্যাসে পরিণত করে আপনার ঘরের ভেতরে থাকা ইভাপোরেটকে পাঠিয়ে দেওয়া হয়। আর এই পরিস্থিতিতে ওই রেফ্রিজারেন্টের তাপমাত্রা আপনার রুমের তাপমাত্রা থেকে অনেকটা কম হয়, যার মাধ্যমেই আপনার ঘরকে ঠান্ডা করা হয়। স্প্লিট এসি হোক বা উইন্ডো এসি, সব ধরনের এসির কাজই মূলত একই রকম হয়, তবে এর সঙ্গে আভ্যন্তরীণ কিছু পার্থক্য রয়েছে। দুটি পদ্ধতিতে এসি ঘরের তাপমাত্রা পরিচালনা করে, একটি হচ্ছে ইনভার্টার আর অন্যটি হচ্ছে নন ইনভার্টার। এবার চলুন জেনে নেওয়া যাক ইনভার্টার এসি এবং নন ইনভার্টার এসি কিভাবে কাজ করে। তো প্রথমেই বলবো ইনভার্টার এসি। ইনভার্টার এসিতে এমন একটি কম্প্রেসর ব্যবহার করা হয় যেটা বন্ধ হয় না। এক্ষেত্রে আপনি রিমোট কন্ট্রোলের মাধ্যমে রুম টেম্পারেচার বা তাপমাত্রা যদি 25 ডিগ্রি সেট করে দেন তবে, এবং আপনার ঘরের তাপমাত্রা যদি 25 ডিগ্রিতে চলে আসে তারপরও কম্প্রেসর বন্ধ হয়ে যাবে না, ধীরে ধীরে চলতে থাকবে এবং ঘরের তাপমাত্রা 25 ডিগ্রি পর্যন্তই বজায় রাখবে। এটা তো গেল ইনভার্টার এসি। এবার বলবো নন ইনভার্টার এসি। একটি নন ইনভার্টার এসির ক্ষেত্রে রিমোট কন্ট্রোল দ্বারা আপনি 25 ডিগ্রি ঠিক করে দেওয়ার পর কম্প্রেসর চালু হবে এবং ঘরের তাপমাত্রাকে 23 ডিগ্রি থেকে 25 ডিগ্রি তাপমাত্রায় নিয়ে আসবে। তারপর নিজে থেকেই কম্প্রেসর বন্ধ হয়ে যাবে। এরপর আপনার ঘরের তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করবে এবং 25 ডিগ্রি অতিক্রম করে যাবে। তখন কম্প্রেসর আবার নিজ থেকে সচল হতে শুরু করবে বা কাজ করবে। এসি মূলত এভাবেই কাজ করে এবং আমাদের রুমকে বাইরের তাপমাত্রা থেকে ঠান্ডা করে রাখে।
গরমের স্বস্তি দেওয়ার কারণে দিন দিন এসির জনপ্রিয়তা অনেকটাই বাড়ছে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, নিচে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এই রকম ভিডিও আপনারা পেতে পারেন। আর ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।